আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাইক ব্লগ এইচের পক্ষ থেকে সবাইকে জানানো হচ্ছে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম আজকে আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হলো আপনার ইঞ্জিনের ঝিরঝিরি সাউন্ডের স্থায়ী সমাধান। তো ভিউয়ার্স, আপনারা কম বেশি সবাই জানেন যে পালসার বাইকের আপনার 2-3 হাজার কিলোমিটার পর পর আপনার ট্যাপের টাইমিং অ্যাডজাস্ট করতে হয়। তাছাড়া আপনার বাইকের প্রচুর পরিমাণে ঝিরঝিরি সাউন্ড চলে আসে, বিশেষ করে ইঞ্জিন একটু হিট হয়ে গেলেও এই সাউন্ডটা চলে আসে। তো এটার আমরা স্থায়ী একটা সমাধান দেওয়ার চেষ্টা করব। তো চলুন আমরা আগে সমস্যাটা দেখি। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে ইঞ্জিনের সাউন্ডটা শোনাচ্ছি। তো আশা করি বুঝতে পারতেছেন, এখানে টাইমিং সেন্টার লুজ হয়ে গেছে, এরকম একটা ঝেরঝেরি সাউন্ড আসতেছে। তো এই সাউন্ডটা তিনটি কারণে আসতে পারে। তো এখানে বিষয়টা হলো যেটা, আমরা কিছু বাইকের দেখা গেল টাইমিং সেন্ট অ্যাডজাস্ট করার পরে 2-4-5 কিলো চলার পর কিন্তু আবার এই ঝিরঝিরি সাউন্ডটা চলে আসে। যেমন ধরেন এই বাইকটা দিয়ে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখাই দিচ্ছি। এখন আমি টাইমিং সেন্টটা টাইট দিব। তো আমি টাইমিং সেন্টার টাইট দিয়ে দিলাম। সাউন্ডটা একটু কমে গিয়েছে, বাট আছে। কিন্তু বিষয়টা হলো যেটা, 2-3 কিলো চালার পর বা একটু যদি জোরে অ্যাক্সেলারেশন দেই বা থোতল দেই, তাহলে কিন্তু সাউন্ডটা আবার ঝিরঝিরি সাউন্ডে চলে আসবে। যেমন আমি এই বাইকটার এখন থোতল দিব। এই যে দেখেন, আবার টাইমিং সেন্টার ছেড়ে দিয়েছে, মানে এক কথায় ঝিরঝিরি সাউন্ড চলে আসছে। তো আশা করি বুঝতে পারছেন। তো এই সাউন্ডের তিনটি কারণে আসে। তো এই সাউন্ডের জন্য আমরা অনেকেই অ্যাডজাস্টার পরিবর্তন করি। অ্যাডজাস্টার পরিবর্তন করার পরও ওই যে সেই থাকে, কারণ এখানে যে আমি কোনো পেকিং দিব না, কারণ এখানে পেকিং দিলে আপনার ইঞ্জিনের পারফরমেন্সটা দ্রুত নষ্ট হয়ে যাবে। মানে তো ভিউয়ার্স, এখন আমরা দুইটা জিনিস চেক করব। একটা হলো ব্যালেন্স, দ্বিতীয়টা হলো আপনার টাইমিং চেন। কারণ ব্যালেন্স যদি আপনার একটু লুজ হয়ে যায়, তাহলে কিন্তু আপনার এই ঝেরঝেরি সাউন্ডটা আসবে। আপনি যতই টাইমিং চেন অ্যাডজাস্ট করেন না কেন, টাইট করেন না কেন, আপনার সাময়িক সময়ের জন্য এই সাউন্ডটা ঠিক থাকবে, বাট স্থায়ী কোনো সমাধান আসবে না। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে গ্যাপটা আছে, এই গ্যাপটা যদি আপনার মানে থাকে, তাহলে আমরা ধরে নিতে পারি যে আপনার টাইমিং চেনটা ঠিক আছে। তো টাইমিং চেন আমরা পরিবর্তন করব না। এই বাইকটা টাইমিং চেন আরও কমপক্ষে 15 থেকে 20 হাজার কিলোমিটার চলবে। তো আমার বাইকটা চলছে 20 হাজার কিলোমিটার, আরও মোটামুটি না হলেও 15 হাজার কিলোমিটার খুব চলবে। তো আমাদের টাইমিং চেনটা ঠিক আছে। তো এখন আমরা ধরে নিতে পারি যে আপনার ব্যালেন্স পেনিয়াম না হলে আপনার সেলফের বল থেকেও কিন্তু এরকম সাউন্ড আসতে পারে। তো আমরা টাইমিং সেন্টার আপাতত এভাবে রাখবো। এখন আমরা ব্যালেন্সটা শুধু খুলব। ব্যালেন্স খুলে দাও। আর আপনার ট্যাপেটের যদি সমস্যা হয়, ভালভ ক্লিয়ারেন্সের যদি সমস্যা হয়, তাহলে আপনার টাইমিং চেন টাইট দিলে কিছুক্ষণ সাউন্ডটা ভালো থাকবে, আবার সাউন্ডে চলে আসবে, এরকমটা কিন্তু হবে না। আপনার রকারামের যদি সমস্যা হয়, ক্যামশ্যাফটের বা একটু যদি বেশি লুজ থাকে, তাহলে অলওয়েজ ঝেরঝেরি সাউন্ড আসবে। বাট এটা আমার মনে হলো যে টাইমিং চেন থেকে সাউন্ড, কিন্তু এটা আসলে টাইমিং চেনের সাউন্ড নয়। তো নিউ মডেল বাইকগুলোর আপনার ব্যালেন্স খুলতে গেলে আপনার ক্লাস হাউজিং খুলতে হয় না।
তো ভিউয়ার্স ব্যালেন্সটা আমি খুলে নিলাম। তো এই ব্যালেন্সটা এখন আমি ক্লিন করব, ক্লিন করে দেখব যে ব্যালেন্সের দাঁতে কোনো রকমের সমস্যা আছে কি না। এই যে এখানে যে একটু মানে লুজ আছে, এই লুজটাতে আসলে তেমন কোনো সমস্যা নেই। তো যদি আপনার দাঁতে কোনো স্পট হয়ে যায় সেক্ষেত্রে আমাদের ব্যালেন্স পরিবর্তন করতে হবে। তো এটা আমরা তেল দিয়ে ক্লিন করে নিচ্ছি। ভিউয়ার্স আমরা ব্যালেন্সটা ক্লিন করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ আপনাদের ব্যালেন্সের দাঁতে কোনো স্পট নাই। তো স্পট থাকলে কিন্তু সাউন্ডটা ভালো হবে না, এই বিষয়টা মাথায় রাখবেন। আর আপনারা যখন এই কাজটা করবেন ব্যালেন্সের দুই দিকে কিন্তু দুইটা মার্ক আছে, এই যে এখানে একটু ডিপ করা আর একদিকে এটা কিন্তু ফ্ল্যাট আছে। তো এখানে বিষয়টা হলো যেটা ব্যালেন্সটা আপনার যেদিকে অরিজিনাল সেটিং থাকে যখন এই কাজটা করবেন ব্যালেন্স পরিবর্তন না করে সেই দিক থেকে আপনি লাগাই দিবেন, আর ঘুরেই দিলে কিন্তু সাউন্ডটা আরও খারাপ হতে পারে। তো এখানে বিষয়টা হলো যেটা আমাদের অরিজিনালে থাকে, এই যে ধরেন সমানভাবে আমরা বলি 2 ঘাট বা অরিজিনালে মূলত বিষয়টা হলো কিন্তু 1.5 ঘাট। তো ধরে নিলাম আমি 2 ঘাট। তো এই 2 ঘাটের মধ্যে যে আপনারা একটা জিনিস দেখেন যে আপনার হাফ ঘাট কিন্তু এই যে বাইকটা চলার কারণে বা স্প্রিংটা বা পেনিয়ামটা একটু লুজ হওয়ার কারণে এই যে হাফ প্যাচ কিন্তু আমাদের লুজ হয়ে গেছে। এই দুই দিকে কিন্তু সেম একই অবস্থা। তাহলে এখন আমাদেরকে যেটা করতে হবে, যদি জেনুইন সাউন্ড আপনারা রাখেন সেক্ষেত্রে আমাদের আবার নতুন করে ইনস্টল করতে হবে ডেয়ার প্যাচ। মানে এই হাফ প্যাচ যে আমাদের ফলস হয়ে গেছে এই ফলসটা ব্যতীত আমাদের ডেয়ার প্যাচ ইনস্টল করতে হবে, তাহলে আলহামদুলিল্লাহ সাউন্ডটা ওকে হবে। তবে আরও একটা বিষয় আছে, সেটাও আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখাবো। তো এই যে দেখেন, এই যে এখান থেকে আমি নিলাম হাফ, এই হাফ নিলাম, এই 1 বাস। সেম এদিকেও এই যে এখান থেকে দেখেন এই হাফ থেকে নিলাম, এই যে হাফ, এই 1 বাস। এভাবে আপনারা লাগাই দেবেন, কারণ 20,000 কিলো চলুক আর 25,000 কিলো চলুক, চললেই তো একটু প্রতিটা পার্টসের কিছু না কিছু ক্ষয় হবে। তো আমরা এখানে কিন্তু হাফ প্যাচ পেলাম যে একটু বেশি লুজ হয়ে গিয়েছে। তো এখন আমরা নতুন করে লোড দিলাম, আপনার অরিজিনালের মতোই সাউন্ডও থাকবে, বাট কোনো ঝিরঝিরি সাউন্ড থাকবে না, সেটা তো আপনারা প্র্যাকটিক্যালে দেখবেন। তো এখন আমরা ব্যালেন্সটা এখানে সেট করে দিব। ভেতর দিকে ওয়াশার আছে, দিয়ে দিলাম। আর অবশ্যই ওয়েটের যে মার্কটা এটা আমি বরাবরই বলি, এটা আপনারা ঠিক রাখবেন, নাহলে বাইক ভাইব্রেশন করবে। ব্যাস আমাদের ব্যালেন্স ইনস্টল হয়ে গিয়েছে। তো এখন আমরা দেখব যে ওয়েটের টাইমেনটা ঠিকঠাক আছে কিনা। হ্যাঁ, টাইমেন আমাদের 100% অ্যাকুরেট আছে। তো এখন আমরা স্টাইনারটা ক্লিন করে দিব, দেওয়ার পরে আমরা টাইমেন অ্যাডজাস্টারটা লাগাই দিব। আর এই স্টাইনারটা অবশ্যই 6000 কিলোমিটার পর পর খুলে ওয়াশ করবেন। তো এর মাঝে আমরা টাইমেন অ্যাডজাস্টারটা লাগাই দেব। আমি আবারও বলি, এইরকম সমস্যা হলে আপনার টাইমেনশনের কোনো সমস্যা নেই। আপনি টাইমেনশন পরিবর্তন করলেও আমার মনে হয় না যে সাউন্ডটা 100% অ্যাকুরেট আসবে। তো ভিউয়ার্স আমরা এখন বাইকটা স্টার্ট দিব। বাইকের সাউন্ড বলতেছে যে 100% অ্যাকুরেট হয়ে গেছে। তো ইঞ্জিন অয়েলটা যেহেতু আমরা দিলাম, একটু সময় নিব যেন ইঞ্জিন অয়েলটা চতুর্দিকে সার্কুলেশন হয়ে যায়। তো ভিউয়ার্স আপনারা এখন সাউন্ডে শুনুন। তো ভিউয়ার্স আশা করি বুঝতে পারছেন, আপনার কোনো
ঝেরঝেরি মানে টাইমিং চেন লুজ থাকার যে ঝেরঝেরি সাউন্ডে এই সাউন্ডে নেই, তবে আরেকটা ঝিরঝিরি সাউন্ড আছে। তো চলুন আমরা ওই জায়গায় হাত দেই। আরেকটা সাউন্ড হলো আমাদের এই ম্যাগনেট সাইড থেকে হালকা একটু ঝিরঝিরি বা শেষসারি সাউন্ড আসে। এটা আসার কারণ হলো আপনাদের বাংলাদেশে আমাদের ম্যাক্সিমাম বাইকের আপনার ম্যাগনেটের সেলফের যে বলগুলো থাকে এই বলগুলো থাকে ভিজানো বা ইঞ্জিন অয়েল দিয়ে ভিজানো থাকে, বাট পালসার বাইকের আপনার ম্যাগনেটের বলগুলো থাকে একদম শুকনো। তো ভিউয়ার্স আমি ম্যাগনেটটা ঘুরেই দেখলাম, মানে যে হালকা একটু সাউন্ড আসে এই জন্য ম্যাগনেটটা আসলে খোলার দরকার নেই, এই জন্য আমি খুলতেছি না। বাট আপনাদের সাউন্ড যদি থাকে তাহলে ম্যাগনেটটা খুলে প্রয়োজনে বলটা আপনারা চেঞ্জ করে দিবেন, আর না হলে সুন্দর করে ক্লিন করে একটু ইঞ্জিন অয়েল দিয়ে দিবেন। তো আমরা এই এদিক থেকে ইঞ্জিন অয়েল দিয়ে দিচ্ছি, এদিক থেকে হালকা করে ইঞ্জিন অয়েল দিয়ে দিলেই আশা করি বলগুলো পেয়ে যাবে, আপনার এই সাউন্ডটা আর থাকবে না। তো ভিউয়ার্স আমরা এই যে ইঞ্জিন অয়েলটা দিলাম, এখন ম্যাগনেট কভারটা লাগায় বাইকটা স্টার্ট দেওয়ার সঙ্গে সঙ্গে ইঞ্জিন অয়েলটা চতুর্দিকে চলে যাবে, মানে বলগুলো পেয়ে যাবে। কি বলবো, আপনার এই দিক থেকে সাউন্ড একদম নিখুঁত হয়ে গিয়েছে। তো ভিউয়ার্স আসলে ক্যামেরায় তো 100% ওভাবে বোঝা যায় না, হ্যাঁ। তো আশা করি আপনারা যারা বুঝে আর অবশ্যই বুঝে নিয়েছেন। আপনার প্রথমে যে আপনাদেরকে সাউন্ডে দেখাইলাম, মানে কোনো কিছুর সঙ্গে লুজ হলে যেরকমটা হয় এই সাউন্ডে কিন্তু আলহামদুলিল্লাহ এখন নেই। তো এইভাবে কাজ করবেন, আলহামদুলিল্লাহ আপনাদের প্রতিটা বাইকের এই ঝাঁঝারি সাউন্ডগুলো বন্ধ হয়ে যাবে। তো অবশ্যই 15 থেকে 20,000 কিলো চলার পর এই কাজটা আপনারা করবেন, আশা করি একটা ভালো পারফরমেন্স পাবেন। তো ভিউয়ার্স ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, মূল্যবান মতামত কমেন্টস করে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।